হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই চ্যানেল এ টু জেড লাভার। আজকের ভিডিওটা হচ্ছে স্ট্রেঞ্জার 1000 মেশিনের রিভিউ এবং সাউন্ড টেস্টিং ভিডিও। এর আগের দিনই আমি আমার প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি কলকাতায় গেছিলাম, একটা একটা ডবল টপের সেট নিয়ে এসেছি স্ট্রেঞ্জার 1000-এর একটা মেশিন দিয়ে বাজানোর জন্য। মেশিনটাকে বার করব আর ভিডিওটা করব আর সাউন্ড টেস্টিংটা করব। তবে হ্যাঁ, এখন রাত্রিবেলা, তাই হয়তো সেরকম ভালোভাবে বোঝা যাবে না, তবে আমি তাও চেষ্টা করব আলো মেরে বোঝা যায় যাতে সেরকমভাবে ভিডিওটাকে করার। চলো তাহলে আগে প্রথমে স্ট্রেঞ্জারের মেশিনটা বার করি। এই যে বন্ধুরা, পিবিটি 1000 স্ট্রেঞ্জার। এক হাতে ভিডিও করছি আর এক হাতেই আনবক্সিং করছি, খুব সমস্যা হচ্ছে। যাই হোক, দেখানো যাক। এবার ছোলাগুলো সব ভেঙে গেছে, কারণ এটা খুলে একবার ওখানে বাজাতে হয়েছিল, তার জন্য। যাই হোক, আজকে ভালো মতন সাউন্ড টেস্টিং করা যাবে। তাই এটাকে এবার বার করতে হবে। একা একা এটা বার করা সম্ভব না, তাই আমাকে কাউকে ডাকতে হবে। চলো একবারে টেস্টিংয়ের জায়গাতেই দেখা যাক। টেস্টিং করবো একবারে নিয়ে গিয়ে, তখনই একবারে চালিয়ে সব কিছু দেখিয়ে নেব। আর তার সাথে আমার সাউন্ডও কীরকম হচ্ছে দেখে নিও। প্রথমে বলে দিই, আমার হচ্ছে সাউন্ড মেকার কোম্পানির 500 করে ওয়াট লাগানো আছে। তারপর টিউটার আছে 450, আর ভি মডেল। পেন্ট বডি নিইনি, পেন্ট বডিতে একটু বাজেটের বাইরে চলে যাচ্ছিলো, তাই পেন্ট বডি আর নিইনি। চলো তোমাকে বক্সটা দেখিয়ে দিই। এই যে আমার বক্সটা। এতদিন ডবল টপ বলতে আমার কাছে ছিল ওই ডবল 12। এই যে এটা ডবল 12 আছে, আর কিছুই ডবল টপ ছিল না। আর একটা সিঙ্গেল 12 ছিল, দেখিয়েছি এর আগে ভিডিওতে, ওইটাই আজকে এইটাই দেখাবো। আর স্পিকারগুলো খুবই সুন্দর, খুবই ভালো, মিড বেসের জন্য একদম খুব সুন্দর স্পিকার। এই 500 ওয়াট সাউন্ড মেকার। চলো এবার টেস্টিংয়ে দেখা যাক। ভালোই ভারী হয়েছে না? তাহলে তো এটা ভি মডেলটা, যদি চৌকো মডেল নিলাম তাহলে তো আরও ভারী হতো। মাল খেয়েছিলাম, বুঝতে পারি এখন বুঝতে পারছি। আচ্ছা, কোথায় নিয়ে যাবি? রাস্তা নাই, গলির মুখেই রাখবি। গলির মুখেই রাখ, তাহলে ঢোকাতে সুবিধা হবে, নাহলে তো অনেকটা নিয়ে আসতে হবে না বয়ে বয়ে। না না, রাজা জানে না তো এই ব্যাপারে, তার জন্য রাজা করম বলিস না। দেখ, ওর ওই চেয়ারা নিয়ে এত সুন্দর বক্সটা চাগিয়ে দিচ্ছে। সাইল, তোর ডান দিকে কলা গাছ, এই ইয়ে গাছ আছে, পেঁপে গাছ, দেখবি। এখানে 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 রাখ। এদের ইচ্ছা হয়েছে রাস্তাতে বাজাবে, রাস্তা নিয়েছ। রাস্তা বেশি দূর না, এই সামনে গলি, এই গলি থেকে এই রাস্তা। আয়, সাবধানে ধরে নিয়ে আয়।
কর্মচারী চলে এসছে, কর্মচারী যাচ্ছে ওইদিকে, চলে যাচ্ছে পার্টনারের কাছে। এটা হচ্ছে সেকেন্ডটা নিয়ে যাওয়া হচ্ছে। এইগুলো তো কভারগুলো তো ফ্রিতে দিয়েছে না, এগুলো একদম কোয়ালিটি খারাপ। না এগুলোকে ডবল সেলাই করাতে হবে, আর না হলে নতুন কিছু কভার কিনে এনে লাগাতে হবে। এগুলোকে জোড়া প্যাকেটটা থেকে না বার করলে কি করে চালাবো আমি? প্যাকেট ছিঁড়ে দে, প্যাকেট ছিঁড়ে দে, প্যাকেট লাগবে না, ছিঁড়ে দে, ছিঁড়ে দে। আরে প্যাকেট আর ভরবো না আমি, ছিঁড়ে দে প্যাকেট। না না, প্যাকেট দিয়ে করে দে। না না, ওরকম কেটে হবে না, আমার অসুবিধা। হ্যাঁ পিছনে লাল কালো ও লাল কালো একসাথে জোর। ম্যাজিক বক্সটা বক্সটা আনবক্সিং করা হচ্ছে। এই ম্যাজিক বক্সটা খুবই ভালো। এর পিছনের যে জ্যাকটা আছে, জ্যাকটা আমার 5 হয়ে যায়, মানে দুদিকেই 5, যেটা আমার মেশিং বুস্টিং কাজে লাগবে সেটা আমার ম্যাজিক বক্সেরই কাজে লেগে যাবে। অনেকগুলো ম্যাজিক বক্সে হয় কি ছোট ছোট পিন থাকে। দেখুন, হ্যাঁ হ্যাঁ মাইকে না, আকসে, হ্যাঁ আক্স, হ্যাঁ বাস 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 হয়ে গেছে, একদম কমপ্লিট। প্রথমে পাওয়ার, মিডিলে টেম্পারেচার, তারপরে ট্রিপ। ওভার হিট হয়ে গেলে মিডিলের লাইটটা জ্বলে যাবে, আর ট্রিপ করে গেলে নিচের লাইটটা। আর এইটা তো আমার আউটলাইন দেখাবে এটা দিয়ে। আর এটা হচ্ছে আকসের ভলিউম, এটা মাইকের ভলিউম, এটা বেস, এটা মিড, এটা ট্রাভেল।
আমার অপারেটর এই যে